নমস্কার দর্শক, কাজের সন্ধানে থাকা প্রত্যেকেই আবার একবার অভিনন্দন জানাচ্ছি আমাদের আজকের নতুন ভিডিওতে। দর্শক, আজকে আমরা আলোচনা করব রেলওয়ে রিক্রুটমেন্ট সেল সেন্ট্রাল রেলওয়ে থেকে সম্পূর্ণ নতুন একটি অফিসিয়াল নোটিফিকেশন বেরিয়েছে, যেটা 2022 সালে নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এবং এই নোটিফিকেশনে অনেক শূন্যপদ রাখা হয়েছে। মাধ্যমিক পাস যারা করেছেন প্রত্যেকেই অ্যাপ্লিকেশন করতে পারবে। তবে সকলের উদ্দেশ্যে বলবো, যারা এই ভিডিওতে ক্লিক করেছেন প্রত্যেকটি বিষয় বোঝার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন, তাহলে নোটিফিকেশনের প্রত্যেকটি ডিটেলস আপনারা বুঝতে পারবেন। তো চলুন সরাসরি দেখে নিচ্ছি নোটিফিকেশন কি কি দেওয়া হয়েছে এবং পরবর্তীতে সকল প্রকার চাকরি সংক্রান্ত এবং এডুকেশন রিলেটেড ইনফরমেশন পাওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেখানো পদ্ধতিতে ভিডিওতে একটি লাইক করবেন এবং নিচে লাল রঙের সাবস্ক্রাইব লিখে অপশন ক্লিক করে পাশে আসা বেল বাটন থেকে অল নোটিফিকেশন ক্লিক করে রাখবেন। ওয়েলকাম ভিউয়ার্স, সরাসরি চলে আসলাম আজকের অফিসিয়াল নোটিফিকেশন। এবং নোটিফিকেশন প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে সেন্ট্রাল রেলওয়ের যে নোটিফিকেশন নাম্বার এবং ডেট দেওয়া হয়েছে 14/1/2022 এই নতুন নোটিফিকেশনটা দেওয়া হয়েছে। সম্পূর্ণ অ্যাড্রেস প্রত্যেক ডিটেলস এখানে পেয়ে যাবেন এবং নোটিফিকেশনের বিস্তারিত ডিটেলস আমরা আলোচনা করছি। প্রথমেই দেখে নিন, এঙ্গেজমেন্ট অফ অ্যাপ্রেন্টিস আন্ডার দ্য অ্যাপ্রেন্টিস অ্যাক্ট 1961 ওভার সেন্ট্রাল রেলওয়ে থেকে এই নতুন রিক্রুটমেন্টটি উঠে এসেছে। প্রথমেই আমরা কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশন ডিটেলস নিয়ে আলোচনা করছি। 17/1/2022 থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়েছে, চলবে 16/2/2022 পর্যন্ত। এই ডেটের মধ্যে আপনাকে অবশ্যই অ্যাপ্লিকেশনটা কিন্তু সেরে নিতে হবে। নেক্সট এবার দেখে নিন আপনাদের কতগুলো শূন্যপদ রাখা হয়েছে। 2422টি শূন্যপদ কিন্তু আপনারা পেয়ে যাবেন এই সম্পূর্ণ নোটিফিকেশনে। অল ওভার ইন্ডিয়া থেকে এই ক্যান্ডিডেটসদের কিন্তু নিয়োগপত্রটি দেওয়া হবে। প্রথমে মুড অফ সিলেকশন নিয়ে আলোচনা করছি। দেখেন মুড অফ সিলেকশনে কী লেখা হয়েছে। সিলেকশন উইল বি অন দ্য বেসিক অফ মেরিট লিস্ট, অর্থাৎ যেহেতু এখানে অ্যাপ্রেন্টিস পোস্টে নিয়োগ করা হচ্ছে, সেই কারণে যারা যারা অ্যাপ্লিকেশন করবেন আপনাদের মেরিট লিস্ট অনুযায়ী মার্কের ভিত্তিতে কিন্তু সিলেকশনটি করানো হবে। নেক্সট আপনারা সরাসরি 6 নম্বর অপশনে যদি চলে আসেন, 6 নম্বর পয়েন্টে আপনার ক্লাস্টারগুলি পেয়ে যাবেন, অর্থাৎ কোন কোন ডিভিশনে আপনাদের নিয়োগ করা হচ্ছে। এখানে প্রথমে যে নাম দেওয়া হয়েছে মুম্বাই, এবং সেখানে কোন কোন ইউনিট একটি জায়গার নাম আপনারা পেয়ে যাবেন। এক্সট্রা হয়েছে ভূসল, তারপর পুনে, তারপর নাগপুর, তারপর সোলপুর। এই প্রত্যেকটি জায়গায় কিন্তু আপনাদের নিয়োগ করা হচ্ছে এবং অবশ্যই প্রত্যেক ইউনিটগুলি দেখে নেবেন কোন কোন ইউনিটে কী কী জায়গায় নিয়োগ করা হচ্ছে। এটাই হচ্ছে আপনাদের পোস্টিং ডিটেলস। এবার আপনাদের যেটা করতে হবে, নোটিফিকেশন থেকে আপনাদের কি কি পোস্ট রাখা হয়েছে সেইগুলো দেখতে হবে। 7 নম্বর পয়েন্টেই আপনাদের পোস্টিং ডিটেলস দেওয়া হয়েছে। সম্পূর্ণ নোটিফিকেশন আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। লিঙ্কের মধ্যে একটা ক্লিক করবেন, সম্পূর্ণ নোটিফিকেশন ডাউনলোড হয়ে যাবে। আপনাদের যেটা করতে হবে, মুম্বাই ক্লাস্টার এখানে দেখবেন, তারপর কি কি ট্রেড রাখা হয়েছে এবং সেই প্রত্যেকটি ট্রেডে কতগুলো শূন্যপদ রাখা হয়েছে, কোন ক্যাটাগরিতে কতগুলো শূন্যপদ রাখা হয়েছে সেইগুলি দেখবেন। দেখার পর আপনি যখন অ্যাপ্লিকেশন করবেন তখন কিন্তু সেই সেন্টারগুলি আপনি অবশ্যই সিলেক্ট করবেন, অর্থাৎ কোন ক্লাস্টারে অ্যাপ্লিকেশন করবেন সেটা কিন্তু আপনাকে সিলেক্ট করে দিতে হবে। এবার আপনাদের কোয়ালিফিকেশনটা নিয়ে আলোচনা করছি। কোয়ালিফিকেশনটা হচ্ছে আপনার প্রথমে এখানে দেখতে হবে আপনাদের কি কি ট্রেডে নিয়োগ করা হচ্ছে। আমরা একটা এক্সাম্পল দিয়ে বলছি, অবশ্যই আপনারা বুঝতে পারবেন। প্রথম যেমন দেখুন, মুম্বাই ক্লাস্টারের মধ্যে প্রথম যে পোস্ট ফিটার পোস্টে নিয়োগ করা হচ্ছে, এবং এখানে অ্যাপ্লিকেশন করতে গেলে প্রথম আপনাকে মাধ্যমিক পাস করতে হবে এবং সেখানে কিন্তু অবশ্যই 50% মার্কস আপনাদের লাগবে। এবং এই ফিটার পোস্টে কিন্তু আপনাদের ITI করা থাকতে হবে। এটাই হচ্ছে আপনাদের অ্যাকচুয়াল যোগ্যতা। প্রথমত মাধ্যমিক পাস হতে হবে, সঙ্গে কিন্তু নির্দিষ্ট ট্রেড থেকে আপনাদের ITI করা থাকতে হবে, তাহলেই আপনি অ্যাপ্লিকেশন করবেন। এবং এটা কিন্তু কোনো প্রকার পার্মানেন্ট আপনাদের পোস্ট নয়, অ্যাপ্রেন্টিস পোস্টে নিয়োগ করা হচ্ছে। প্রথমত 3 বছরের ট্রেনিং করানো হবে এবং ট্রেনিং চলাকালীন সময়ে আপনার একটা স্যালারি পেয়ে যাবেন। পরবর্তী সময়ে আপনার ট্রেনিং কমপ্লিট হলে তাদের সেই জায়গাতে যদি ভ্যাকেন্সি থাকে তাহলে ডাইরেক্ট আপনাকে কিন্তু রিক্রুটমেন্ট করানো হতে হবে। কিন্তু আপনাদের যোগ্যতাটি দেখতে হবে। ওয়েল্ডারের ক্ষেত্রে মাধ্যমিক পাস হতে হবে, সঙ্গে ওয়েল্ডার ট্রেড থেকে কিন্তু আপনাদের ITI করা থাকতে হবে, তাহলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবার আমরা এলিজিবল ক্রাইটেরিয়া থেকে আপনাদের এজ লিমিটটা দেখে নেব। 15 বছর থেকে 24 বছরের মধ্যে যারা আছেন প্রত্যেকেই কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। সঙ্গে কিন্তু এখানে আপনাদের প্রত্যেকটি ক্যাটাগরি দিয়ে আপনাদের কিন্তু জন্মসালের ইয়ার ডিউরেশনটা সেটা কিন্তু দেওয়া হয়েছে। যেমন এখানে আদার্স ক্যাটাগরিতে যারা আছেন 17/1/1998 থেকে 17/1/2007 মধ্যে যারাই জন্মগ্রহণ করেছেন প্রত্যেকেই অ্যাপ্লিকেশন করতে পারবেন। এইভাবে প্রত্যেকটি ক্যাটাগরি দেওয়া হয়েছে। আপনারা অবশ্যই দেখবেন যদি আপনার এজ বেশি হয়ে যায় অথবা আপনার বুঝতে অসুবিধা হয়। সরকারের নিয়ম অনুসারে এজ রিল্যাক্সেশন রাখা হয়েছে। SC/ST-রা 5 বছরের, ওবিসিরা কিন্তু 3 বছরের এজ রিল্যাক্সেশন পেয়ে যাবেন। শ্রদ্ধেয় দর্শক, নোটিফিকেশনে ইম্পর্টেন্ট প্রত্যেকটি টপিক আপনার সামনে তুলে ধরার চেষ্টা করেছি। বাকি ডিটেলসগুলি দেখার জন্য অবশ্যই আপনাকে নোটিফিকেশনটা ডাউনলোড করে আপনাকে দেখতে হবে। নেক্সট আমরা আলোচনা করছি কীভাবে অ্যাপ্লিকেশন করবেন। অ্যাপ্লিকেশন করতে হলে আপনাকে অবশ্যই অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। এখানে তাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া হয়েছে। আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা কিন্তু অ্যাপ্লাই অনলাইনের লিঙ্ক পেয়ে যাবেন। সেই লিঙ্কে ক্লিক করে অ্যাপ্লিকেশন করতে পারবেন। সম্পূর্ণ প্রসিডিউর এখানে কিন্তু স্টেপ টু স্টেপ দেওয়া হয়েছে। এবং যখন আপনারা অনলাইন অ্যাপ্লিকেশন করবেন আপনাকে
আপনাকে অবশ্যই 100 টাকা অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে, যে ফিসটা দিয়ে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। শ্রদ্ধেয় দর্শক, এটাই ছিল আজকের আলোচনা। সেন্ট্রাল রেলওয়ে থেকে যে নতুন বিজ্ঞপ্তি উঠে এসেছে তার প্রত্যেকটি বিস্তারিত ডিটেলস আমরা আলোচনা করার চেষ্টা করেছি। আশা রাখবো প্রত্যেকে এই ইনফরমেশনগুলি দিয়ে আমরা বুঝাতে পেরেছি। যদি বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই ভিডিও সংক্রান্ত মন্তব্য আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, চেষ্টা করবো আপনাদের রিপ্লাই করে সাহায্য করার জন্য। যাই হোক দর্শক, যারা এতক্ষণ ধরে আপনাদের মূল্যবান সময় দিয়ে আজকের ভিডিও দেখেছেন প্রত্যেকেই অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই নিজের খেয়াল রাখবেন। বিদায় নিচ্ছি দর্শক, আজকের মতো শুভরাত্রি।